হলস্টেইন ফ্রিশিয়ানা গরুর মতো। দাঁড়া। হ্যালো বেবি। লাভই তো লেখেন না? লাবু ভাই, লাবু ভাই, প্রিয় লাবু ভাই। 18/3 কল্যাণপুরের লাবু ভাই। এই বন্ধুটা লাও মুক্তার। বিসমিল্লাহ। শেষ হোক না, পরে আমার কথা বাকি আছে না। কি কথা ওর সাথে? আপনার সাথে, ওর সাথে কি? যেও না গো যুবক, ফিরে এসো সুরঞ্জনা, বলো না কার কথা ওই যুবকের সাথে। গুড।